এই হচ্ছে প্রবলেমটা। হ্যাঁ, আচ্ছা এখানে কি লেখা? এটা তো সিনেমা কি লিখছে? কি এটা? আচ্ছা যাই হোক, দেখি কি অবস্থা হচ্ছে। বাবা, তো আমি আগে থেকে ছবিটা আঁকছি একটু, যাতে করে ভিডিওটা ছোট হয়। এখন আমাদের প্রশ্নে আমরা নর্মালি এই টাইপের যে প্রবলেমগুলো থাকে, এগুলো হচ্ছে তা থাকে হচ্ছে নদীর বেগ বেশি থাকে, এবং মানে নদীর বেগের থেকে আহ, নৌকার বেগ অনেক বেশি থাকে। তো নৌকার একটা উপাংশ, হ্যাঁ, নৌকার একটা উপাংশ নৌকার একটা উপাংশ এই বরাবর একটা উপাংশ, এই উপাংশ সমান হয়ে যায় তো সুন্দর মতো। আর তো হরিজন্টালি কোনো এফেক্ট থাকে না, সো নৌকা বরাবর একদম মানে প্রস্থ বরাবর সোজা যেতে পারে এবং শর্টেজ ডিস্টেন্সটা বের করা যায়। কিন্তু এক্ষেত্রে দেখা যাচ্ছে যে নৌকাটার যে বেগ, ওটা নদীর বেগের থেকে অনেক মানে তুলনামূলক কম। যেমন এখানে, আচ্ছা এটা কেমন দেখা যাইতেছে, কি দেখা যাইতেছে, আমি এটা পজও করতে পারতেছি না, এই ঝামেলা আমার। আচ্ছা, আমি এত ভালো পারি না। তো এটা হচ্ছে থ্রি, ঠিক আছে। আচ্ছা, দেখতে সুন্দর। তাহলে এখন এখানে এখানে এই এটা হচ্ছে নৌকার বেগ, আর এটা হচ্ছে নদীর বেগ। নদীর বেগ 5 কিলোমিটার পার সেকেন্ড, আর হচ্ছে নৌকার বেগ হচ্ছে 3 মিটার পার সেকেন্ড। এখন এখানে কোনো একটা উপাংশ যদি মানে পুরা যদি মানে সে যদি তার পুরা বেগ দিয়েই অপোজিটে যায়, তাও সে নদী বরাবর ড্রিফট হয়ে যাবে, ঠিক আছে। ওই পারে তো যাইতেই পারবে না সে, মানে সোজা তার তার পক্ষে সম্ভব না, ঠিক আছে। আর আশরাফুল তো জানে এগুলা, আমি কি বলি এগুলা। তো এখন আহ, আমরা চাই যে এমন একটা দূরত্বে যাবে যাতে করে মানে, এখন তো ধুর মিয়া, আমি ঠিক তো ব্যাখ্যা করতে পারি না। দেখছো? এখন যাই হোক, এত কথাবার্তা না বলে এই যে হ্যাঁ, দাঁড়া একটু পজ করি। তো এখন আমাদের বলছে যে নৌকাটা এখন যাবে, তো এমন ভাবে নৌকাটা যাবে যাতে করে সে সবচেয়ে কম দূরত্ব অতিক্রম করে, হ্যাঁ, মানে সবচেয়ে কম দূরত্বে নৌকাটা নদী পার হতে পারে। তো এখন উম, নৌকাটা আর বেগ তো, এখানে আমি একটু আরেকবার একটু সেটা আঁকবো। নৌকাটার বেগ ধরলাম এটা, হ্যাঁ, এই বরাবর। তো নৌকাটার বেগ যদি আমি এই দিক না দিয়ে, হ্যাঁ, আমি যদি এই বরাবর দিই, তাহলে তো আহ, ওর মানে ওই দিকে ড্রিফট হইতে হইতে চলে যাবে, এদিকে চলে যাবে। আর ওইদিকে দিলে তো এইদিকে ডিস্টেন্স বাড়তেই থাকবে, ডিস্টেন্স বাড়তেই থাকবে, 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 বাড়তেই থাকবে। তো আমরা চাই ডিস্টেন্স যাতে কম হয়, ঠিক আছে, এই ডিস্টেন্সটা কম হয়। তো এখন এটা হচ্ছে সবচেয়ে শর্টেস্ট, কিন্তু এটা হতে পারবে না, তো মাঝখানে কিছু একটা হবে, ঠিক আছে। তো এখন আমরা প্রথমে এদের রেজাল্টেন্ট কি হয় আমি ধরে নিচ্ছি হচ্ছে আলফা কোণে। দেখছো, আশরাফুল মেসেজ দিছে। তো এটা হচ্ছে নদীর যে উলম্ব অংশ থেকে এখানে এই আলফা কোণে সে রওনা দিলে সে আলফা আমরা জানি না কি, তো সে সবচেয়ে কম দূরত্বে যাবে। তো এখন এই হচ্ছে আমরা একটা সামুদ্রিক আঁকছি, এবং এই হচ্ছে তার বেগ, এই হচ্ছে নদীর বেগ। এদের রেজাল্টেন্ট হচ্ছে ভি নেট হচ্ছে এটা। তো এখন এখানে আলফা হচ্ছে এখানে যদি লম্ব আঁকি তাহলে ওটার সাথে হচ্ছে এটা আলফা কোণ করছে, এবং এটা আলফা -90, তাহলে এটা হচ্ছে আলফা। ও না সরি, এটা আলফা হবে কিনা সেটা বলা যায় না আগে, ঠিক আছে। আলফা তো বলা যায় না কারণ এটা তো 90 ডিগ্রি না। তাহলে এখন 90 ডিগ্রি হবে, আমি এটাই তোমার বুঝাইতে যাচ্ছি। হ্যাঁ, 90 ডিগ্রি কিভাবে হবে?
তো আচ্ছা, আমি এখানে কোনো টুল আছে সার্কেল আকার? সার্কেল আকার তোমার কোনো টুল তো কিছু দেখি। আচ্ছা, এটা একটু বড় করি। শেপস সার্কেল তো আছে, কিন্তু এগুলো তো হ্যাঁ ঠিক আছে, সলিড সার্কেল থেকে আমি জাস্ট এইভাবে এগুলো সার্কেল আঁকা যায় না। হ্যাঁ, কি পৌঁছা একটা জিনিস, এই দেখলেই তো ছবি নষ্ট হয়ে যাবে, একদম দেখবা এই পুরো দেখলেই ছবি নষ্ট হয়ে যাবে, এটা পাই যাবে না। আমি এটাকে ডিলিট করে দিই। তাহলে আমি একটা চেষ্টা করি হাতে, হ্যাঁ। তো আমি একটা, মানে আমরা হচ্ছে এই আলফা অ্যাঙ্গেলটাকে ভ্যারি করতে পারবো, হ্যাঁ। হ্যাঁ, ক্যালকুলাসে করলে ক্যালকুলাসের ক্ষেত্রে ওই ম্যাথটা তোমার ই করে নেয়, কিন্তু এখানে আমাদের যে এই জিওমেট্রিক থেকে আমরা বের করবো, ঠিক আছে, জিওমেট্রির মাধ্যমে বের করবো, জ্যামিতি অনেক। তো এই এটা হচ্ছে ভি, ধরো এটা হচ্ছে ভি, এই রেডিয়াসটা সার্কেলের রেডিয়াস হচ্ছে ভি। তো এখন আমি যদি এই ভি কে চেঞ্জ করব, তাহলে ভিডিও করতে কেমন লাগে এখন? তোমার এই ভি তো ফিক্সড না, ভি ফিক্সড। এখন অ্যাঙ্গেলের উপর ডিপেন্ড করে তোমার তোমার ই মানে ভি এর মানে ভেলোসিটির ম্যাগনিটিউড তো ফিক্সড, কিন্তু ডাইরেকশন তোমার ওই আলফাটা ভ্যারি করতে পারতেছে এখন, হ্যাঁ। তো আলফা যদি ভ্যারি করতে পারি, তাহলে দেখো এই কি অবস্থা, এগুলো করতে গিয়ে ঝামেলায় পড়ে যেতেছি, দেখছো এগুলো মানে ফালতু। তাহলে এই যে হচ্ছে আলফা, আমার এটা কালার নষ্ট হয়ে গেছে, কালারই দেখা গেছে, দাঁড়া, তো মোটা নিলাম। এখন এই যে আলফার অ্যাঙ্গেল যদি চেঞ্জ করি, হ্যাঁ, আলফার মানে অ্যাঙ্গেল যদি ধরো এরকম হয়, আমি বেশ কয়েকটা অ্যাঙ্গেল নিব, ঠিক আছে, এটাই সবচেয়ে ভালো বোঝার সবচেয়ে উপায়। আলফার যতগুলো অ্যাঙ্গেল, হ্যাঁ, রেজাল্টেন্ট তখন ডিফারেন্ট ডিফারেন্ট হবে, ঠিক আছে। রেজাল্টেন্ট এদিকে হবে, ওই রেজাল্টেন্ট বরাবরই তো সে যাবে না। তো তখন রেজাল্টেন্ট কি হবে, রেজাল্টেন্ট যখন এই বরাবর যাবে তখন রেজাল্টেন্ট হবে এই বরাবর, সে যাবে হচ্ছে এই বরাবর। যখন রেজাল্টেন্ট হচ্ছে এই যে এই বরাবর, তখন হচ্ছে এই বরাবর যাবে। যখন রেজাল্টেন্ট এই বরাবর, তখন হচ্ছে এই বরাবর যাবে। উড়ি আল্লাহ, উড়ি আল্লাহ, উড়ি আল্লাহ, কি অবস্থা, কি অবস্থা, কি অবস্থা, এটা স্ক্রিনে বাইরে চলে গেছে। তো আবার ধরো যদি আমরা এটা যদি আরো কম হয়, হ্যাঁ, জাস্ট ইন্টুইশন, হ্যাঁ, এগুলা এর মজাটাই এখানে এই সলিউশনে। এখন ধরো যদি রেডিয়াস মানে আলফা কোণ যদি তুমি আরো এদিকে নাও, তাহলে দেখবা তুমি এইদিকে গেছো, হ্যাঁ, রেজাল্টেন্ট এদিকে আসবে। তুমি যদি আরো এদিকে নাও, হ্যাঁ, যত এদিকে যাবা তত দেখবা এইদিকে রেজাল্টেন্ট, বৃত্তের উপরে তো যে কোনো পয়েন্টে যাও, হ্যাঁ, এরকম এরকম আরো দেখবা। আচ্ছা, এখানে কোনো জিওমেট্রিক থিওরেম ইউজ করা যায় না, এই যে দেখো, এই দেখো, এটা তুমি তো যাইতেই পারবে না, আমি কি করতেছি এগুলা, হ্যাঁ, লাস্টের দিনটা বাদ, ঠিক আছে। অথবা এইদিকেও গেলেও তো তুমি এটা ই করতেছো, তার মানে এখান থেকে শর্টেজ ডিসটেন্স কি, তুমি তো এই দিক থেকে যাইতেছো যাইতেছো, ড্রিফট হইতেছো। এখন যখন যেই মুহূর্তে দেখো এখানে মানে তুমি স্পর্শ করে যাইতেছো, হ্যাঁ, তখনই দেখো এই যে আহ, মানে ডিস্টেন্সটা তোমার সবচেয়ে মিনিমাম হইতেছে, এর থেকে তুমি এর কম তুমি আসতে পারতেছো না, তুমি এর থেকে অলওয়েজ বেশি যাইতেছো, বেশি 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 বেশি। তো আচ্ছা, এটার কোনো থিওরেমের প্রুফের নাম থাকতে পারে, বাট আমি এটা হচ্ছে কোন এক টাইপের বইয়ে আমি পড়ছিলাম, মানে এই টাইপের একটা প্রবলেম, মানে যে জিওমেট্রি দিয়ে এরকম কিছু টিছু আঁকায় টাকায় করলে তোমার ইয়ে হয়ে যায়। তো অনেক এ করছিলাম যখন এই যে কি বলে গতিবিদ্যা কিনেমেটিক্স করতেছিলাম, তখন এই টাইপের বেশ কিছু যে একটা প্রবলেম দেখছিলাম। তো আর এই প্রবলেমটা এরকম না হলো, এই আর কি। তো ইনটিউশন দিয়ে কিছুটা করা গেছে, পাস্ট এক্সপিরিয়েন্স কিছুটা আছে। তো এই যে এখন আর কি বলবো, আর কি বলবো এরপরে, যদি এইটা যদি মানে বুঝতে পারো, হ্যাঁ, তাইলে দেখবে এই যে এটা 90 ডিগ্রি হবে, 90 ডিগ্রি হইলে এখানে এটা কোনটা আলফা হবে,
এই কোণটা আলফা হবে, এই তারিখে কি আসতেছে এগুলো মেজাজটাই গরম হয়ে যায়, এটা কোণটা আলফা হবে, তখন এই যে একটা সমকোণী ত্রিভুজ উৎপন্ন হবে, এই যে সমকোণী ত্রিভুজ, আমি কালারটা একটু চেঞ্জ করতে পারি কিনা দেখি, এদিকে সাদা, এটা চেঞ্জ হয় না কেন, কেমন কালার এগুলো, হ্যাঁ চেঞ্জ হয় না কি জানি কি। তো সমকোণী ত্রিভুজ হচ্ছে এই যে একটা সমকোণী ত্রিভুজ, হ্যাঁ এই সমকোণী ত্রিভুজের কাহিনী সবই। পরে এখান থেকে আমরা এই এই দুইটা বাহু জানি, এটা হচ্ছে 5, এটা হচ্ছে 3, তাহলে এটা 4 হবে, পাইথাগোরিয়ান প্লেট, ঠিক আছে। তাইলে এখন সুন্দর মতো এখান থেকে তুমি আলফার ভ্যালু বের করতে পারবা। পরে হচ্ছে এখানে আলফা যদি দেখো, এটা যদি আলফা হয় তাহলে এইটাও আলফা, এটাও আলফা, তখন এখানে ট্যান আলফা দিয়ে ওই যে ট্যানের সূত্র দিয়ে ত্রিগোনোমেট্রি ইউজ করে আমরা এখান থেকে এক্স এর ভ্যালু বের করতে পারি। হ্যাঁ, এক্স এর ভ্যালু বের করে ফেলতে পারবা, এক্স এর ভ্যালু কত আসে, আচ্ছা কিছু একটা। পরে হচ্ছে ওইখান থেকে আমরা এই অতিভুজের মান বের করতে পারবো, যেহেতু আমাদের কাছে এই ওয়েট দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে, নদীর প্রস্থ আমরা জানি, ঠিক না? ছক না বুঝলে বইলো। এখন এটাকে কিভাবে পাঠাবো সেটাই তো কথা, আমার কাছে প্রশ্ন।